এই যে এত গিফট পেয়েছে, এইগুলো এবার আনবক্সিং করা হবে, খুলে নিজেও দেখবো, তোমাদেরও দেখাবো। প্রথমে দেখাচ্ছি এই যে এটা খুব উপকারী শীতকালে একটা ব্ল্যাঙ্কেট, খুব সুন্দর। আমার শুনে বলে দিচ্ছি। খুলে বেশি দেখাচ্ছি না। এটা হচ্ছে একটা কি বলে এটাকে, কাঁসার থালা। কাঁসার থালা। তুমি কি ফরেন থেকে এসছো নাকি? কি বলে এটা? না মানে কি থালা না কি, এটা আছে স্টিলের থালা বাটি গ্লাস। বাহ, স্টিলের থালা বাটি গ্লাস। সুন্দর। নেক্সট, এটা একটা টো আকার। ওয়ার্কার পেয়েছে। এটা হচ্ছে একটা শাড়ি, আমার মানে ওর মাসি দিয়েছিল জামা প্যান্ট, তার সাথে আমাকে একটা শাড়ি দিয়েছে। এই যে বাহ, সুন্দর জামা প্যান্ট, হুম, ফুল হাতা। এটা ভালো ভালো মা শীতকালের জন্য। এই চলে এসছে কি? হ্যাঁ, স্টার্ট করো। তোমার টাইমার ফাইমার কিছু সেট করা আছে ওতে না? আবার শেষ করে না হলে মিনাল আবার খাটাবে না, সেই এটা হচ্ছে খুব সুন্দর একটা ছেলের খেলনা পেয়েছি, হেলিকপ্টার। আচ্ছা, তলায় কি ছুটবে নাকি? চাকা ঘোরে না কেমন করে? আর চাকা রয়েছে কিন্তু দেখো না, যাচ্ছে না। ও এমনি ঘুরবে, হ্যাঁ এমনি ঘুরে যাবে ভালো। এটা মনে হচ্ছে চাকাটা ঘুরছে না। ব্যাটার ঠান্ডা রাখার জন্য একটা শোকেস করতে হবে। খুব সুন্দর হয়েছে এটা। আর এটা হচ্ছে একটা মিল্টনের ফ্ল্যাক্স। বাহ, সুন্দর। বলছি আচ্ছা হ্যালো, হ্যাঁ, হ্যালো স্টার্ট স্টার্ট। এটা হচ্ছে একটা পিতলের গামলি। এটা হচ্ছে একটা স্টিলের থালা। বাহ, সুন্দর। এটা হচ্ছে একটা জামা প্যান্ট পেয়েছে। বাহ, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে গলা ফুসফুস। আস্তে। এটা হচ্ছে একটা সোয়েটার টুপি। বাহ, সুন্দর। এটাও একটা সেট আছে, স্টিলের থালা বাটি গ্লাস। বাহ, দেখাচ্ছি না। সুন্দর। আস্তে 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 আস্তে। তো এরকম দিয়েছিল কাঁসার থালা বাটি গ্লাস সেট, আর একটা কাঁসার থালা দিয়েছিল। বাহ, সুন্দর। এটার একটা আছে বাটি, কাঁসার বাটি। বাহ, এটা হচ্ছে সেই সুইমিং। ও লাভলি লাভলি। ঠিক আছে, ব্যাটা বড় হলে স্নান করার একটা। স্নান করানোর জন্য। না তো জল করিয়ে স্নান করাবে আর কি। এটা- জল ভরে ওই গামলি টাইপেরই আর কি। এটা মানে একটা ভালো জিনিস পেয়েছি, মানে আমার পছন্দের মনে হচ্ছে। কাপ প্লেটের সেট কাপ প্লেট হয়েছে ঠিক আছে। এটা দেখো, না, খুলে গেছে, ভিডিও চালু হয়ে গেছে। এটা হচ্ছে একটা কফি খাওয়ার সেট। এটা হচ্ছে একটা কফি কাপের সেট, কালো কালারে খুব সুন্দর। খুব সুন্দর। আর এটা কি আসলো? এটা হচ্ছে একটা ছেলের খেলনা গাড়ি, বুম গাড়ি। বাহ, বুমবুম গাড়ি। সুন্দর। এটা এগিয়ে চলে আসো, তুমি টানলে সব পড়ে যাবে ধুমধাম করে। এটা একটা বাটি, কাঁসার বাটি। বাহ, হইয়া। টিফিন বক্স। এটা হচ্ছে একটা টিফিন বক্স। ধন্যবাদ, যেই দিয়ে থাকুক, এটা আমার এখন বর্তমানে কাজে লাগবে। ছেলে তো খাবে না, বাপ খাবে। ও মাই গড, বক্স।
এরা বউ ভাত করে পাঠাবে, হ্যাঁ তার মধ্যে থাকবে শুধু ভাত আর ভাত, আর কিছু নেই। আর কিছু নেই। ভাত ডাল আলু ভাতে আর কিছু নয়। পেঁয়াজ কাঁচা লঙ্কা। হ্যাঁ ঠিক আছে, আই লাভ ইউর মতো বলে দিতে পারতে তো, শুধু লঙ্কা মরিচ আর ভাত দিয়ে খেতে হবে। এটা হচ্ছে একটা কাঁসার থালা, বাহ খুলছি না। এটা হচ্ছে একটা জামা ফুলাতা, সুন্দর। জামা প্যান্ট। এটা একটা জামা প্যান্ট। বাহ এটা হচ্ছে একটা স্টিলের থালা। আরেকটা ভেতরে কি আছে, স্টিলের থালা বাটি গ্লাস। সুন্দর। মিনাল এইটা দেখো, ইলেকট্রিক কেটলি। বাহ সুন্দর ইলেকট্রিক কেটলি। সুন্দর সুন্দর, থ্যাংক ইউ। আর একটু বড়ি করে দাও। ও বলছি এগিয়ে আসতে, পড়ে যাবে। এটা হচ্ছে যে সেই আমার মাসি যেটা দিয়েছে, লাল সুন্দর। সোয়েটার। সুন্দর। সোয়েটার টুপি সব আছে। সোয়েটার টুপি নেই। না তুমি আর তার সাথে একটা টিফিন আছে, আর হচ্ছে যে রুপোর বালা আছে, পরে শেয়ার করবো সেগুলো। বাহ